আমি একটু ভিউয়ার্স দূর থেকে আপনাদেরকে পুলিটা ধরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে ফ্যানের বাতাসটা কী পরিমাণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদের ভালো রেসপন্স পাওয়ার কারণে কিন্তু আজকেও আরেকটি ফ্যান নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা সনি ব্র্যান্ডের ফ্যান। আর এই ফ্যানটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ স্টিল ম্যাটেরিয়ালের তৈরি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার কিন্তু অনেক স্পিডও রয়েছে। আর সেই সাথে আপনার এইটার দুই সাইডে কিন্তু ভিউয়ার্স দুটো নব দেওয়া রয়েছে। আপনারা যদি এই নবগুলো লুজ করে নেন তাহলে কিন্তু আপনারা আপনাদের মতো যেই অ্যাঙ্গেলে ইচ্ছা সেই অ্যাঙ্গেলে কিন্তু আপনারা এভাবে সেট করে নিতে পারবেন। আর সেট করে নেওয়ার পরে কিন্তু ভিউয়ার্স আপনারা এই দুইটা নব টাইট করে দিলেই কিন্তু এটা একদম ফিক্সড হয়ে যাবে। আর সেই সাথে আপনারা চাইলে কিন্তু ভিউয়ার্স এই ফ্যানটা উপরেও এভাবে হ্যাঙ্গিং করে রেখে দিতে পারবেন। এইখানে কিন্তু আলাদা একটা স্ট্যান্ড দেওয়া রয়েছে, এই স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণ স্টিলের তৈরি। এইভাবেও আপনারা হ্যাঙ্গিং করে রেখে দিতে পারবেন বাসা বাড়িতে। এইভাবে যারা নাকি ব্যাচেলার রয়েছেন তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ফ্যানটা কালেক্ট করতে পারেন। দেখা গেল আপনারা ওয়ালে ভাবে হ্যাঙ্গিং করে রেখে দিলেন আর সেই সাথে কিন্তু বাতাস চতুর্দিকে ছড়িয়ে যাবে। তো আমি আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই যে এই ফ্যানের কার্যকারিতাটা কীরকম আর এই ফ্যানের স্পিডটা কতটুকু। তো আমি প্রথমে ফ্যানটা প্লাগ ইন করে নিচ্ছি। এটাতে কিন্তু আপনারা কোনো স্পিড কন্ট্রোলার পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ অটো। আপনারা যে উপরে এটার উপর যে নবটা আছে সেই নবটা ঘোরাবেন আর স্পিডটা কিন্তু বাড়তে থাকবে। তো আমি ফ্যানটা অন করছি। এই দেখুন ভিউয়ার্স, কিন্তু ভালো একটা ঠান্ডা বাতাস আসলে প্রবাহিত হচ্ছে, একদম শীতল বাতাস। আর ভিউয়ার্স এইটার কিন্তু সাউন্ডটা অনেক কম এবং অনেক স্মুথ। তো আমি আপনাদেরকে পুলি দিয়ে দেখিয়ে দিই, দেখুন এটার বাতাসের স্পিডের ক্যাপাসিটিটা। আমি একটু ভিউয়ার্স দূর থেকে আপনাদেরকে পুলিটা ধরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে ফ্যানের বাতাসটা কী পরিমাণ। তো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানটা একটা আকর্ষণীয় প্রাইসে কালেক্ট করতে পারেন। আর এই ফ্যানটার ভোল্টটা হচ্ছে 220 থেকে 240 ভোল্ট। আর এটা কিন্তু একটা উন্নত মানের ফ্যান আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, আর দেখতেও কিন্তু অনেক আকর্ষণীয়। তো ভিউয়ার্স এটার প্রাইসটা হচ্ছে মাত্র 1250 টাকা। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 1250 টাকা দিয়ে এই ফ্যানটা কালেক্ট করতে পারেন। আর চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে facebook.com/electrolifeofficial। আর এছাড়া ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমও ভিজিট করতে পারেন। আমাদের শোরুম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। আপনারা সিটি কমপ্লেক্সের মাঝখানে যে ক্যাপসুল লিফটটা আছে সেই লিফট দিয়ে সরাসরি পঞ্চম তলায় উঠে আসলেই হাতের ডান পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানেও আপনারা নক দিতে পারেন। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে আরও নতুন কোনো ইউনিক প্রোডাক্টের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।